ওয়াও ভাই আমার তো প্রচুর মজা আর রে ভাই। আরেকদিন এইমু যদি পানি যদি একটু বাড়ে তাইলে আরো নাইস লাগবে দেখতে, বাট আমি ডেফিনেটলি চাইতাম না, কারণ মানুষের প্রচুর কষ্ট করে আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ স্বপ্নিল এন্ড ইউ গাইজ আর ওয়াচিং রাইড উইথ স্বপ্নিল ইউটিউব চ্যানেল। আর এখন বাজে সকাল পুরা 8:30। তো আজকে অলমোস্ট এক মাস পরে ঘর থেকে বার হয়েছি। আমি লাস্ট ডিসকভার দিয়ে আমি স্টিকার আনছিলাম সুন্দরবন কুরিয়ার থেকে, এরপরে আজকে বার হয়েছি সকাল ফজরের নামাজ পড়ি আর ঘুম লাগেন না আর কি। তারপরে সৌরভরে ফোন দিলাম যে যাইতে নি বার হই 8টার দিকে, এবং এ হইল চল বার হয়ে যায়। আই ডোন্ট নো আপনারা কতক্ষণ উনতা পারা মাস্ক লাগাই লগে গাড়ির সাউন্ড উনতা পারা আর মাস্ক লাগানোর অবস্থা দেখতে পারা কি হয়েছে গ্লাসর। অ্যান্ড ডেফিনেটলি আমরা সব ধরনের প্রিকশন লইয়াও যাইলাম। তো লেটস গো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো যেটা কইছিলাম আপনারা রে সাডেনলি প্ল্যান অ্যান্ড সৌরভ আইয়র অলমোস্ট মনে আইয়া পড়ছে। নাইয়ের ফুল আমরা মিট করবো, দেন যাইমু এয়ারপোর্টের দিকে। কোনো কাম নাই, কিছু নাই, জাস্ট খালি হালকা রাইডর লাগি, ওয়েদারটা বালা, বা সাডেনলি তো মেঘ আইতে পারে। ওই সৌরভ Here he is. Here he is. চলো। হ্যাঁ হ্যাঁ অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পয়েন্ট। হ্যাঁ চলো যাও। তো সৌরভে পর আমি যে জায়গা খুঁজলাম এই জায়গা নাই, এরপর অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের সিলেটের যে রাস্তা আছে ওই রাস্তা বাইরে দেখতাম। কোন জায়গায় যাইলাম, কোন জিওত যাইলাম, কোনো কিছু প্ল্যান নাই। আমি জাস্ট খালি বাইক চালাইতাম। আমার প্ল্যান জাস্ট খালি ওটাও, এন্ড বাইকের তেলও নাই দেখতে আমার লগে 1 লিটার খালি তেল আছে। তো আমরা আইছি এয়ারপোর্ট, ওটার সামনে আমরা সিলেট স্টেডিয়াম। অ্যান্ড সৌরভ অফিসে বৃষ্টি আইয়র রে ভাই, যাওয়া যাইতো না। এয়ারপোর্ট রোডটাও নাইস আছে, নো ওয়ারিজ। অনর মাঝেও আমি মজা লিতাম পারবো এই সাইডে না গেলেও। এই সাইডের রোড আপনারা দেখতে পারেন, সাইডে গ্রিন চা বাগান আর চা বাগান এই সাইডে। তো ওই রোডের কথা সৌরভে হয়েছিল, আর আমি হয়েছিলাম স্ট্রেট যাওয়ার লাগি। তো সৌরভ লাগে ওয়েট করি, আল্লাহ জানান কত পিছিয়ে পড়ছে। তো অত সময় আমরা বয়স আসলাম, গেছি না রোড দেখতে পারো, এখন অন্য রয়েছি। প্রচুর মেঘ আইছিল, যার কারণে অত সময় ওয়েট করছি। এখনো প্রচুর টাইম নষ্ট হয়ে গেছি বৃষ্টির লাগে। এখনো বৃষ্টি, বাট কত কম দেয় আর কি। যাই দেখা যাক কতটুকু যাওয়া যায়, আর কিতা দেখানি যায় আপনার। আরে বাইকে আরো বৃষ্টি বেশি লাগে। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড আমিও তো পর্যন্ত আইসি রোড, এর পরে এই সাইড আর কিছুই না কোনো সময়। সো ফার্স্ট টাইম সৌরভ হই লাগবে তুকে মিলে না আওয়াজ। জাস্ট বৃষ্টিটা যদি না হইতো আরো প্রচুর এনজয় করা গেল না, বাট স্টিল আই এম এনজয়িং। কিন্তু সৌরভে এনজয় করার নাই, কে সারা রাত ঘুমাইছে না। এরপরেও আমি কইতে পারছি, যখন অন্য বৃষ্টির লাগে ওয়েট করতে আসলাম, যখন জিজ্ঞেসি তারে সারা রাত পাবজি খেলছে আর হাবিবে, আমি যখন কইছি বাইক চালাইবার সঙ্গে হেও আইছে। এক মাস পরে বার হয়েছি, যদি বৃষ্টিটা না দিত কত এনজয় করা গেল না রে। রোডটা একবারে থাকবো। আমি জায়গাতে একবারে ফার্স্ট টাইম আইলাম, তো আমি ওই জায়গা সম্পর্কে কিছু কইতে পারলাম না। অ্যান্ড এনজয় করলাম ডেফিনেটলি। সো লেট মি এনজয়, আর আপনারাও দেখতে থাকুক। ভাই আমার গোপ্রো যে সাতানি না থাকে প্রত্যেকটা ভিডিওতে ডিটো বইয়া একটা না একটা ক্লিপ গায়েব থাকবো। সো কাহিনী আছিল আমরা মেইন রোড দিয়েও যাওয়াত আসলাম, অ্যান্ড দেন সৌরভে একটা সাইড লেফট সাইডে দিয়ে একটা রোড গেছে। সৌরভে দেখিয়া হয় যে একটা রোডে দিয়ে হয়তো নাইস হইব জায়গা, সো অবাই যাওয়ার লাগি
আর আমরাও হই চলো ঘুরি যাই বেশি বাক্কা গেছি কি তারপরে বৃষ্টিও আই ওর ও রোডে গিয়ে দেখিলে কিতা কিছু আছে ইন্টারেস্টিং কিছু দেখার সো আমরা ও রোডে যাই আর আপনারা দেখো প্রাইমারি স্কুল এবারে ডুবাইল অবস্থা দেখো রাস্তার ওয়াও ভাই আমার তো প্রচুর মজা আর রে ভাই Decided of funny শেষ নি পিছিয়ে হয়েছে সামনে গিয়ে শেষ তো ডেড এন্ড দেখিয়ে হয়েছে শেষ রোড শেষ তো এই সাইডে আর যাওয়া যেত না আমরা ব্যাক করে নিলাম অ্যান্ড দেখি সামনে কোনো জায়গা থাম্মি আপনারা রে বালা কোনো ভিউ পাইলে আগর দেখাইমু আর এখন পড়িলাই গোপ্রো আমরা কিছু পিকচার তুলেছি এন্ড দ্যাটস ইট বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে বলা আমাদের দেখতে পারা মানুষে প্রচুর মাছ মাররা ছোট মাছ ওকে সো ইয়া আই হোপ আপনারা জায়গাটা ভালো লাগছে আমি তো আমার ডেফিনেটলি আরো কয়েকদিন বারণই লাগতো না আমি অতটুকু এনজয় করছি যদি খালি বৃষ্টিটা যদি না থাকতো তো পুরো পারফেক্ট আছিল দ্যাটস ইট ভিডিও যদি আপনার ভালো লাগে দেখে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবা আমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা আর এই জায়গা তো অবশ্যই ওয়েদার ভালো হইলে আর একদিন আইমু যদি পানি যদি একটু বাড়ে তাহলে আরো নাইস লাগবো দেখতে বাট আমি ডেফিনেটলি চাইতাম না কারণ মানুষের প্রচুর কষ্ট করে স্বাভাবিক পানি বাড়লে তো মানুষের চলাফেরা সব জিনিসেও প্রবলেম হয় তো হাইম ইনশাল্লাহ ভাই আরো অ্যান্ড অবশ্যই রিসেন্টলি আইমু ওয়েদার ঠিক হোক রাইটও লাগি সামনে দিয়ে আমরা যাইমু মেইন রোডে যখন তো আমরা যেদিকে ইসলাম ওদিকে যাইলাম কি তো এগেইন ভিডিও যদি আপনার হোয়াটসঅ্যাপ রিজন যদি ভিডিও ভালো লাগে দেখা যায় অবশ্যই ভিডিও লাইক করবো আমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা অ্যান্ড অবশ্যই বেল আইকনটা অন করে রাখবা নতুন কন্টেন্টও লাগে আমরা ভিডিও কিটা ইমপ্রুভ করতাম পারি অবশ্যই কমেন্ট করে জানাইবা যাতে আমি ইজিলি আমি আমার লেকিংসগুলা বুঝতাম পারি আমার অনেক হেল্প হইব যদি আপনারা আমার কমেন্ট করে জানান কিটা ইমপ্রুভ করতাম পারি ভিডিও তো দেখো নেক্সট কোনো ভিডিও নেক্সট কোনো ব্লগ টিল দেন টেক কেয়ার আসসালামু আলাইকুম